গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো গাইস, আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। 3, 2, 1, এই যে দেখেন 4টা ব্লাইন্ড ব্যাগ। এই সব ব্লাইন্ড ব্যাগ আজকে আমরা ওপেন করতে যাচ্ছি। প্রথমে আপনাদেরকে দেখাই কোন কোন ব্লাইন্ড ব্যাগ আছে। ফার্স্ট হচ্ছে গিয়ে পম পম পুডিং ব্লাইন্ড ব্যাগ, সেকেন্ডারি হচ্ছে গিয়ে ওয়াটারমেলন ব্লাইন্ড ব্যাগ, থার্ড হচ্ছে গিয়ে ইমোজি ব্লাইন্ড ব্যাগ, এন্ড ফোর্থ হচ্ছে গিয়ে টেডি বিয়ার ব্লাইন্ড ব্যাগ। সো এখন আমরা কোনটা চুজ করব, তাই আমরা আকার বাম্পার বাম্বে বো করব। ঠিক আছে, আকার বাম্বে বো 80 নম্বর পুরে স কোনটা? ওয়াটারমেলনটা করব এখন। তো চলো গাইস, ওপেন করা যাক। সো এই যে কার্ডটা দেওয়া আছে, এই কার্ডটা আমরা করব। আর কোনটা পাবো, কমন, এপিক, রেয়ার নাকি লিজেন্ডারি? চলো দেখা যাক। ওকে, তো এটা একটা প্যাক। আর চলো গাইস, কি পেয়েছি আমরা দেখা যাক। ওকে গাইস, আমরা এপিক পেয়েছি। তো এখন এটা কি? আচ্ছা, একটু লাগিয়ে গেছে। ওকে, তো এটা কি প্যাক আমি জানি না, তো ওপেন করা যাক, তারপর দেখা যাক। ওকে, বের হতেছে না কে? মানে এটা কি? ওকে, তো গাইস এগুলো হচ্ছে গিয়ে স্টিকার্স। গাইস দেখতে পাচ্ছেন? আর ওকে, চলো এটা খোলা যাক। চলো খোলা যাক, কি পেয়েছি। ও, ওয়াটারমেলন স্কুইশি দেখাচ্ছি গাইস আপনাদের। ওকে, সো ওয়াটারমেলন ব্র্যান্ড ব্যাগে আমরা এই দুটো জিনিস পেলাম। তো এটা করা যাক। চলো এখন আবার আক্কার বাক্কার বাম্বে করা যাক। আক্কার বাক্কার বাম্বে বো সিনো বেপুরে স কোনটা পেয়েছি জানো? টেডি বিয়ার। চলো ওপেন করা যাক। ওকে, চলো কি পাশে। শালাই নাকি? ঠিক আছে, দেয়া যাক। কমন, এ রারা কেটে হয়ে লাগছে। ঠিক আছে, চলো রেয়ার। ঠিক আছে, চলো এটা ওপেন করা যাক। ওকে, ও টেডি বিয়ার। সো গাইস, এটাই ফেললাম মাত্র। সো এইটা এদিকে যাক। ও সেটা। সো এই দুইটার মধ্যে এবার আমার বোন ডিসাইড করবে কোনটা আমরা খুলবো। এই আপু একটু খুলো খুলো। খুলো, খুলছি। সো কোনটা? এটা ইমোজি। ওকে, সালা ইমোজিটা খোলা যায়। চলো ইমোজিটা গিয়েছে। একটা তো হচ্ছে গিয়ে এটা, আর একটা হচ্ছে গিয়ে এটা। কত স্মল প্যাক। চলো ইমোজিতে কি পেয়েছি? রেয়ার পেয়েছি গাইস, রেয়ার পেয়েছি, দেখতে পাচ্ছ। চলো এটা খোলা যাক। এমন লাগতেছে যে মশলার প্যাকেট খুলতেছি। ওকে, তো এটা হচ্ছে গিয়ে
বাইরে কি গরু সানা দিয়ে তৈরি, তারপরও ভালো আছে। মা দাঁড়াও, মা আচ্ছা দাঁড়াও, একটা ভিডিও বানাচ্ছি। আচ্ছা দাঁড়াও, ভিডিও বানাচ্ছি, দাঁড়াও, এখানে এসো না। গাইস একটু দেখো, এসে গিয়ে এগুলো হচ্ছে কি স্টিকার। গাইস দেখতে পাচ্ছ স্টিকার। সো এটা পেয়েছি। ব্যাক কিছু সাইড, লাস্টের এই প্যাকেট দেওয়া জায়গায় পপকর্ন প্যাকেটে কি পাওয়া যায়। অনেক কিছু, বাপরে বাপ, অনেক কিছু আছে গাইস। ও ইউ গট, গাইস দেখতে পাচ্ছ কি বেশি। ওকে চলো আনবক্সিং করা যাক। কেঞ্চি ছাড়া আমার শক্তি নেই কে। ওকে গাইস, তো এটা হচ্ছে গিয়ে তো আরেকটা আছে, ওটা দেখাই। কোথায় এটা ওকে গাইস দেখতে পাচ্ছ। So guys, last packet আছে, দেখা যাক এটা কি আছে। So এই দেখতে দেই কার্ডটা। ওকে কি বাইরে, ওকে স্টিকার, গাইস স্টিকার পেয়েছি, দেখতে পাচ্ছ স্টিকার। সো দাঁড়াও গাইস, এই আমি এই যে সকল স্কুইশি এন্ড স্টিকারসগুলো এখানে সাজিয়ে তোমাদের দেখাচ্ছি যে আমরা কি কি পেয়েছি। সো গাইস এটা হচ্ছে গিয়ে পমপমপুরিনের, এটা হচ্ছে গিয়ে ইমোজির, এটা হচ্ছে গিয়ে ওয়াটারমেলনের, এটা হচ্ছে গিয়ে টেডি বিয়ার। বাট একটা প্রবলেম আছে, এই টেডি বিয়ারে স্টিকার নেই। তো গাইস আমি স্টিকার বানাতে পারি নাই, সময় ছিল না। সো গাইস এগুলোই ছিল, এগুলোই পেয়েছি। অ্যান্ড আরেকটা জিনিস দেখতে চান, দেন কি কষ্টটা হয়েছে গাইস আমাদের। সো আজকে এতটুকুই, আর আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।